সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলার নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। আজ 25শে জুলাই 2022। আজকে আমরা চলে এসেছি ফাতেমা ডেয়ারি ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাসুরিয়া গ্রামে। তো এই খামারের বেশ কিছু প্রতিবেদন এর আগেও আপনাদেরকে দেখিয়েছি। এবারে এসে দেখতে পাচ্ছি এখানে কিন্তু উন্নত জাতের হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাছুর কালেকশন করেছে। তো আজকের পর্বে এই বকনাগুলোই দেখাবো, আর এগুলো কেমন দাম হলে এখান থেকে বিক্রি হবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরো আয়োজনটা আমাদের সাথেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ। তুমি ভালো আছো ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরুতে আপনার খামারের ঠিকানাটা একটু জানিয়ে দেবেন দর্শকদের উদ্দেশ্যে। আমার খামারের ঠিকানা, আমার জেলাটা হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলার পাশেই আমার বাসা। আচ্ছা আচ্ছা। তো এই যে এখানে তো এটা বিক্রয় কেন্দ্র তৈরি করেছেন। জি জি। কি কি জাতের বকনা আছে এবারে? আমার কাছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বকনাগুলোই আমি কালেকশন করে থাকি ভাইয়া। হলিস্টিয়ান ফ্রিজিয়ান? জি জি, ভালো জাতমানগুলোই আমি কালেকশন করি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চলেন আমরা গরুগুলো দেখাই আর বিস্তারিত একটু জানাই দর্শকদের। আচ্ছা দেখো ভাইয়া। শুরুতে এক নম্বরে মাশাআল্লাহ খুব সুন্দর একটা বকনা দেখতে পাচ্ছি। কি জাতের এটা? এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ভাইয়া। হলিস্টিয়ান ফ্রিজিয়ান? জি জি। বয়সটা কেমন হবে এটার? বয়সটা 9 মাস আছে ভাইয়া। 9 মাসের মতো বয়স আছে। জি। আচ্ছা, খাওয়ার দাওয়ার তো মাশাআল্লাহ খুব সুন্দর খাওয়ার দাওয়ার খাচ্ছে দেখতে পাচ্ছি। খাওয়া দাওয়া খুব ভালো খায়। আর এই যে মাথাটা ছোট আছে, কানগুলো ছোট আছে, স্কিনটা পাতলা আছে গরুটা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। যার পার্সেন্টেজ ভালো আছে। তলাটা দেখাও, একটা বার 4 জায়গায় আছে নাকি ফেসবুক দর্শক দেখে শুনে নিন। তাতে এই বকনাটার দাম কেমন নির্ধারণ করেছেন ভাই? এটার দাম নির্ধারণ করছি আমি হলো 56,000 টাকা ভাইয়া। 56,000 টাকা এই বকনাটার ফিক্সড? জি। কোনো দর্শক ভাইয়ের যদি দেখে শুনে পছন্দ হয় আপনার সাথে কথা বলে এই বকনাটা নিতে পারবে? জি জি। সচরাচর এগুলা 60-65 দাম চায় বিক্রি হয়, আমি ফিক্স দাম দিয়ে বিক্রি করব, এই জন্য ফিক্স দাম দিয়ে দিছি। যার ভালো লাগে সে নিবে। আচ্ছা ঠিক আছে ভাইজান, এটা সরাই দেন, আমরা পরে গোটা দর্শকদের দেখাই। আচ্ছা দেখা ভাইয়া। সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটা সুন্দর করে আমরা গরু দেখতে পাচ্ছি সাদা কালো রঙের। এটা কোন জাতের গরু ভাই? এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ভাইয়া। এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান? জি। এই বকনাটার বয়স কেমন চলছে? এটা ওই 9 মাস আনুমানিক ধারণা ভাইয়া। 9 মাস বয়স চলছে এই বকনাটারও? কম বেশি হইতে পারে। আচ্ছা আচ্ছা দর্শক, 9 মাসের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, মাথাটা ছোট আছে দেখাও। হ্যাঁ, সবকিছুই দেখাও। আচ্ছা আচ্ছা। একটা পা সাদা আছে, জিব্বা সাদা আছে। ওলানের গঠনটা আমরা একটু দর্শকদের দেখাতে চাই। তলাটাও আছে, এই যে দেখাও। 4টে বাট আছে নাকি দেখুন দর্শক। এই যে দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন। তাতে এই বকনাটার কেমন দাম নির্ধারণ করেছেন? এটার দাম নির্ধারণ করছি আমি হলো 55,000 টাকা ভাইয়া। 55,000 টাকা এই বকনাটার দাম রাখছেন? জি। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে? জি, দরদাম করার সুযোগ নাই, দেখা গেল হালকা একটু সম্মানই করা যাবে। হ্যাঁ ঠিক আছে ভাইজান। সিলের 3 নম্বরে আমরা আরেকটা সুন্দর করে বকনা দেখতে পাচ্ছি ভাই। এটা কোন জাতের বকনা? এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ভাইয়া। হলিস্টিয়ান ফ্রিজিয়ান? জি, সবাই এগুলাকে রানী শঙ্কর বলে, কিন্তু রানী বলে কোনো জাত না, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, সাদার অংশটা অনেক বেশি, অনেকেই রানী শঙ্কর বলে এইসব গরুকে। রানী শঙ্কর বলে, রানী কোনো জাত নাই, সৌন্দর্যের জন্য এটা রানী বাচ্চা বলা হয়। তাতে এই বকনাটার বয়সটা কেমন চলছে? এর বয়স চলতেছে 9 মাস প্লাস। 9 মাস প্লাস এই বকনাটার বয়স চলছে। জি। খাওয়ার দাওয়ার তো মাশাআল্লাহ খুবই সুন্দর খাওয়ার দাওয়ার খাচ্ছে। প্রত্যেকটা করে ভালো খাওয়া দাওয়া খায়। ওলানের গঠনটা আমরা একটু দর্শকদের দেখাতে চাই। দেখুন 4টা বাট 4 জায়গায় আছে নাকি দর্শক দেখুন। এই যে দর্শক ওলানটা দেখতে পাচ্ছেন, সুন্দর আছে কিন্তু মাশাআল্লাহ। তাতে এই বকনাটার কেমন দাম নির্ধারণ করেছেন? এই পাশটাও দেখাই দাও দর্শক দেখুন। এটার দাম নির্ধারণ করছে আমি 57,000 টাকা ভাই। 57,000 টাকা এই বকনাটার দাম রাখছেন। কোনো দর্শক ভাইয়ের যদি দেখে শুনে পছন্দ হয় কথা বলে নিতে পারবে? জি জি জি। সেলের 4 নম্বরে ভাই আমরা আরেকটা বকনা দেখতে পাচ্ছি সাদা কালো রঙের। এটা কি জাতের বকনা? এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এগুলা রানী বাচ্চা বলে থাকে সবাই, রানী বলতে তো কোনো জাত হয় না, সৌন্দর্যের জন্য রানী বাচ্চা বলে। এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান? জি জি। এটার বয়সটা কেমন হবে? এটার বয়সটা হবে
এই তো 11 মাস প্লাস। 11 মাস প্লাস বয়স হবে। জি জি। মাশাআল্লাহ সম্পূর্ণ খাওয়ার দাওয়ার খায়। খাওয়া দাওয়া হ্যাঁ খুব ভালো খাওয়া দাওয়া খায়। হাত পাগুলোও চাও চাও আছে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ দেখো 4টা বার 4 জায়গায় আছে নাকি দেখো দর্শক দেখতে পাচ্ছেন ওলানটাও সুন্দর আছে গরুটার। তাতে এই বকনাটার কেমন দাম নির্ধারণ করেছেন? এটার দাম নির্ধারণ করছি আমি 72,000 টাকা ভাইয়া। 72,000 টাকা এই বকনাটার দাম রাখছেন। জি জি। 11 মাস বয়স। জি জি। কোন দর্শক ভাইয়ের পছন্দ হলে এটাও আপনার সাথে কথা বলে নিতে পারবে। জি পাওগুলা হ্যাঁ দেখাও গরুটার এখনই চ্যাসিসটা কত সুন্দর উঁচা আছে গরুটা। বিগ সাইজের একটা গাভী হবে ইনশাল্লাহ। তো এই যে গরুগুলো তো আমরা দেখালাম ভাই, তো যারা নিতে চাইবে দর্শকরা জি জি। কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে? আমার স্ক্রিনে ইমো নাম্বার দেওয়া থাকবে। নাম্বার হলো 01744 আচ্ছা আচ্ছা, 934378। এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। জি জি। আর যারা আসতে পারবেন না তাদের জন্য সুযোগ সুবিধা আছে। আমার পরিচিত গাড়ি আছে, ওই গাড়ি দিয়ে আমি গরু পাঠাই দিই। আচ্ছা আত্মীয়র গাড়ি আছে, ওই গাড়ি দিয়ে আমি গরু পাঠাই দিই। ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।